স্যার কোথা থেকে এসেছেন? আমি সোদপুর থেকে এসেছি। আচ্ছা, আমাদের ভিডিও কোথায় দেখেছেন আপনি? ইউটিউবে দেখেছিলাম। তো ফোনে কি কি প্রবলেম নিয়ে এসেছেন আমাদের কাছে? ফোনের স্পিকারে সাউন্ড হতো না, দ্বিতীয়ত হচ্ছে হিট হয়ে যেত, আর ক্যামেরাটা চলতো না। ক্যামেরা চলতো না, তো এখন চেক করে নিয়েছো সমস্ত হ্যাঁ কিছু? হ্যাঁ, সব ঠিক আছে। আচ্ছা, তো আফটার অল প্রাইস দিয়ে আমাদের ওয়ারেন্টি যে দিলাম আপনাকে 6 মান্থের ওয়ারেন্টি পিরিয়ড দিলাম, তো ওভারঅল আপনি স্যাটিসফাইড স্যার? হ্যাঁ, দর্শকদের কিছু রেকমেন্ড করবেন আমাদের? অবশ্যই খুব ভালো কাজ হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আমার সব প্রবলেম সলভ হয়ে গেছে। আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন, আর খুব ভালো কাজ, আমার তো খুব ভালো লেগেছে। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ।